সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। কবি শ্রীজাতর কবিতা মেঘ বদলের কাব্যি। একটা হাতে মেহেন্দি আর একটা হাতে নিশান থাক, চুল ঝাঁকিয়েই জানাও দাবি, রোদের শাসন নিপাত যাক। মিছিল বেরোক শহর জুড়ে, সবাই যেমন ব্রিগেড যায়। একলা একটা মেঘলা আকাশ থমকে থাকুক বারান্দায়। আজকে নামুক ঝামুর ঝুমুর, রোদ উঠেও আরেক দিন। তোমার ছোট জানলা জুড়ে বৃষ্টি চলুক বিরামহীন। কিন্তু এ জল চোখ মানে না, সুখ মানে না এমন তোর। বিষণ্ণতার মুখোশ পড়ে ভিজতে থাকে গলির মোড়। আমি তো মুখ দেখতে আসি, বুকের কাছে কিসের জল। শহর দিয়ে গ্রাম ঘিরেছি, আঁচল দিয়ে মফস্বল। আর খিজনায় বৃষ্টিতে, মেঘনায় মেঘের ছাই। চুল বেঁধে নাও আলগা হাতে, এই আষাঢ়ে বিহিত চাই। বিহিত হবেই। মেঘ বদলের কাব্যে লিখছে একটা লোক। তোমার জন্যে অন্য কোথাও অন্যরকম বৃষ্টি হোক। সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। কবি সলিল চৌধুরীর কবিতা একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি। ছোট বড় মোটা বেটে, নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন যত্ন করে তুলে রেখে দে। তারপর যখন বয়স বাড়ল, জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতে হলো, পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি। ছোট বড় মোটা বেটে, নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই, সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি, ঘোরাই ফেরাই লাগে না, খুলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি, মা দেখেন আর হাসেন, বলেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খোলেনি। শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? এসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল আর ওই চাবি দিয়ে এসব দরজাগুলো খুলে না। তবু তুই ফেলে দিস না। তুইও যখন চলে যাবি, তোর সন্তানদের হাতে দিয়ে যাস এসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে
যাবে, খুলে যাবে। সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। কবি নবনীতা দেবসেনের কবিতা নাজমা। সেই মেয়েটির অনেক দূরে বাসা, সেই মেয়েটির তরুণ যুবক স্বামী হঠাৎ উধাও অফিস যাবার পথে। ঠিক ছিল আজ অফিস থেকে ফিরে বউকে নিয়ে টিভি কিনতে যাবে। বউ জানে না যায়নি অফিস, স্বামী জানে না, তাই নাস্তা রেডি করা। অফিস থেকে ফিরতে দেরি দেখে মান হয়েছে, ঠোঁট ফুলেছে বউয়ের। আজকেও তার কাজের তাড়া এত, আজকে ওরা কিনবে রঙিন টিভি। অফিস থেকে ধার পাওয়া খুব সোজা, সদ্য ধারে কিনেছে লাল স্কুটার। এই তো সবে ঘর সংসার শুরু, অল্পে স্বল্পে হিসেব করে চলা। সকাল সকাল ফিরতে হবে কিনা, যাচ্ছিল তাই সকাল সকাল উঠে। অফিস আবার 30 কিলোমিটার, বাসার থেকে অনেকটা পথ দূরে। আসতে যেতে নষ্ট সময় বহু। হঠাৎ কারা ধরল পথের মাঝে, হ্যাঁচকাটারে নামিয়ে নিল নিচে। একটা দুটো 10টা মানুষ কারা? ওদের সঙ্গে নেই তো চেনাশোনা, ওদের সঙ্গে নেই তো রেশারেশি। কি হলো যে কিছুই হলো কিনা, বোঝার আগেই পেট্রোল ট্যাঙ্ক থেকে তেল বেরোলো। তেল ছড়ালো ফুল ছড়ানোর মতো। কে ছোঁয়ালো দেশলাইটার কাঠি? জ্বলল শরীর, জ্বলল যুবক স্বামী, ছটফটিয়ে ছটফটিয়ে খান। অট্টহাস্যে মাতল বালুগুলো, জয় শ্রীরামের, জয় বজরঙ্গবলী। জ্যান্ত মানুষ দেখ না কেমন বাজির মতন করে। সেই মেয়েটির অনেক দূরে বাসা, জানলা ধরে দাঁড়িয়ে গোটা রাতে। পাশের বাড়ির কেউ বলেনি তাকে, বর ফিরল অফিস থেকে কেন? জানত সবাই নাজমা একা বাদে। পরের দিনই কাঁপল গোটা পাড়া। পুলিশ এলেন, এনজিওরাও এলেন। নাজমা, দেখো এই ছবিটা কার? এই ছবিটা মানুষ নাকি এটা? নাজমা বলে না, চিনি না ওকে। নাজমা, তবে এই যে স্কুটারখানা, এই নম্বর, এইটি চেনে নাকি? হাহাকারের দুরন্ত ঝড় তুলে জ্ঞান হারিয়ে আছড়ে পড়ে মেয়ে। ওই স্কুটারের সওয়ার যে তার চেনা। এই তো সবে কিনলো আজিজ ওটা, বাচ্চা হবে এই সেপ্টেম্বরে। ছোটাছুটির অনেক আছে কিনা। নরদা থেকে 30 কিলোমিটার দূরের অফিস, তাই তো স্কুটার কেনা। দারিয়াখালীর শিবিরে নাজমাকে ইনজেকশন বাড়িয়ে রাখে। চোখ মেললেই দপদপিয়ে জলে রক্ত, মাংস, চামড়ার এক ঠেলা। নাজমা, দেখো এই কি তোমার স্বামী? নাজমা তবু সাবধানে খুব থাকে, খুব চেষ্টায় ভয় তাড়িয়ে বাঁচে। সরস্বতী বেন বলেছেন তাকে, হার মেনো না, শক্ত হয়ে থাকো। এই পৃথিবীর বদল হতেই হবে। নাজমা, ওটাই নয়, নয় শেষ কথা। আমরা আছি তোর পাশে।
পাপের ভরা পূর্ণ পৃথিবীতে এবার বাঁচার একটাই পথ ওঠা। অধঃপাতের ঠাঁই আছে আর কোথা? আর গতি নেই ঊর্ধ্বগতি ছাড়া। নাজমা, তোমায় ভাঙলে তো চলবে না। নাজমা, তোমায় বৃক্ষ হতেই হবে। ভালোবাসায় ভর করে তুই দাঁড়া, আমরা হব পায়ের তলার মাটি। তোর চোখে আর কি করে চোখ তুলি? তুই দেখেছিস ত্রিশূল বৃথা ভ্রূণ। নাজমা, তোমার নির্জলা চোখ জানি, কিন্তু এবার বুক ভেসে যাক দুধে। নতুন মানুষ আসছে এবার বলে, আমরা ওকে অন্য জগৎ দেব। প্রতিজ্ঞাতে বুক বেঁধে তুই দাঁড়া, অন্য জগৎ এই মাটিতেই আছে। আমরা ওকে আস্ত আকাশ দেব। নাজমা, আকাশ বজ্রেও ভাঙবে না। নাজমা, আকাশ বজ্রেও ভাঙবে না। সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। তানুম তানাদিম দিম তানাদে রে না, তানুম তানাদিম দিম তানাদে রে না, তানানানাদিম তানা। নিজের সুপ্ত প্রতিভাগুলিকে প্রতিফলিত করে নিজের একটা অন্য পরিচিতি বানাতে হলে চোখ রাখুন আমাদের বিশেষ অনুষ্ঠান নজরে ট্যালেন্টে। সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা অমলকান্তি। অমলকান্তি আমার বন্ধু। স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারতো না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি। সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্ষান্ত বর্ষণ, কাক ডাকা বিকেলে সেই লাজুক রোদ্দুর, যা আমার জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করতে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, উঠি তাহলে। আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। যে ডাক্তার হতে চেয়েছিল, উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলেরই ইচ্ছা পূরণ হলো এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সেই অমলকান্তি যে রোদ্দুরের কথা ভাবতে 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 একদিন রোদ্দুর হতে চেয়েছিল।
সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। কবি সুবোধ সরকারের কবিতা মোহর মাসির চিঠি। আমি তোর মোহর মাসি, তুই আমার কোলে উঠতে চাইতিস। বারণ ছিল তোর বাবার বারণ। লক্ষ্মী নামে তোদের গরুটা যে ঘরে থাকতো, আমি থাকতাম তার সঙ্গে একটা কোণায়। লক্ষ্মী আমার হাত চেটে দিত, সেটাও বারণ ছিল। তোর বাবাই একদিন বলেছিল, লজ্জা নেই, বরটাকে খেয়েছে, এবার গরুটাকেও খাবে। গভীর রাতে আমি বলতাম, লক্ষ্মী আমাকে ছুঁস না, আমাকে ছুঁলে তোর দুধ সবুজ হয়ে যাবে। হলো তাই, আমি ঘুমিয়েছিলাম। লক্ষ্মী আমার চুল খেয়ে ফেলেছিল। আর সে কি হই হই পাড়ায় বেপাড়ায় তোদের শোবার ঘরে। লক্ষ্মী যেদিন মারা গেল, আমি আর অপেক্ষা করিনি, পালিয়ে চলে আসি এখানে, এই মণিকর্ণিকার ঘাটে। তুই এখন অনেক বড় হয়েছিস, আমাকে হয়তো আর মনে নেই। মণিকর্ণিকার ঘাটে আমি রোজ সূর্যাস্ত দেখি। আতপ চালের মতো একটা জীবন ছিল আমার। সেই আতপে এখন 7টা রং। রং ছাড়া কি বাঁচা যায়? ওই আতপেই এখন আমার দোল পূর্ণিমা। হ্যাঁ, পূর্ণিমা নামে আমার একটা মেয়ে আছে রে। আমি তাকে দিল্লিতে পড়তে পাঠিয়েছি। আমার জন্য ভাবিস না। এক লকআপ থেকে আর এক লকআপে, এক হাত ঘুরে আর এক হাতে, এক অমাবস্যা থেকে আর এক অমাবস্যায় যে জীবন কেটেছে আমার, তার থেকে অনেক ভালো আছি এই মণিকর্ণিকায়। একটা কথা তোকে বলি, লক্ষ্মী যেদিন মারা যায়, সেদিন মাঝরাতে চাদর মুড়ি দিয়ে তোর বাবা এসেছিল আমার ঘরে। সেদিন ভোর রাত্রেই আমি ঠিক করি পালাবো। পালাতে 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 এখন আমি নিজেই একটা মণিকর্ণিকার ঘাট। আমার একটা দিক গঙ্গা আর একটা দিক ভারতবর্ষ, একটা দিক পোড়া কাঠ আর একটা দিক চন্দ্রমল্লিকা। যদি কোনোদিন এদিকে আসিস, মোহর মাসির সঙ্গে দেখা করে যাস। সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লিপিকা গ্রন্থ থেকে একটি পাঠ। 17 বছর। আমি তার 17 বছরের জানা, কত আসা যাওয়া, কত দেখা দেখি, কত বলা বলি। তারই আশেপাশে কত স্বপ্ন, কত অনুমান, কত ইশারা। তারই সঙ্গে সঙ্গে কখনো বা ভোরের ভাঙা ঘুমে শুকতারার আলো, কখনো বা আষাঢ়ের ভোর সন্ধ্যায় চামেলি ফুলের গন্ধ, কখনো বা বসন্তের শেষ প্রহরে ক্লান্ত নহবতের পিলু বারোয়া। 17 বছর ধরে এইসব গাঁথা পড়েছিল তার মনে। আর তারই সঙ্গে মিলিয়ে সে আমার নাম ধরে ডাকত। ওই নামে যে মানুষ সাড়া দিত, সে তো এক বিধাতার রচনা নয়,
সে যে তারই 17 বছরের জানা দিয়ে গড়া, কখনো আদরে কখনো অনাদরে, কখনো কাজে কখনো অকাজে, কখনো সবার সামনে কখনো একলা আড়ালে, কেবল একটি লোকের মনে মনে জানা দিয়ে গড়া সেই মানুষ। তারপরে আরো 17 বছর যায়, কিন্তু এর দিনগুলি, এর রাতগুলি সেই নামের রাখি বন্ধনে আর তো এক হয়ে মেলে না, এরা ছড়িয়ে পড়ে। তাই এরা রোজ আমাকে জিজ্ঞাসা করে, আমরা কোথায় থাকবো, আমাদের ডেকে নিয়ে ঘিরে রাখবে কে? আমি তার কোনো জবাব দিতে পারিনি, চুপ করে বসে থাকি আর ভাবি, আর ওরা বাতাসে উড়ে চলে যায়। বলে, আমরা খুঁজতে বেরোলাম। কাকে? কাকে সেরা জানে না, তাই কখনো যায় এদিকে কখনো যায় ওদিকে। সন্ধ্যাবেলাকার খাপছাড়া মেঘের মতো অন্ধকারে বাড়ি দেয়, আর দেখতে পাই না। সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে কথার আনন্দে, সুর ছন্দে। কবি শ্রীজাতর কবিতা সন্ধে পাখি। যখন বুকে ঝাঁপায় এসে কুঠার, সত্যিকে সব মিথ্যে বলে ডাকে। হঠাৎ যখন হাত ছাড়ে বন্ধুতা, বাধ্য হয়ে স্মরণ করি তাকে। গানের কোনো অচেনা অন্তরায়, অপ্রত্যাশার সুর যেখানে সহজ, জীবন আমায় অনেক পথে ঘোরায়। সপ্তরিত যায় না শিলাই দহ, প্রশ্ন তবু ভাবায় নানান ঘেরে। বাসভূমিতে যারা দীপান্তরী, আকাশ জুড়ে সন্ধে পাখি ফেরে। রাতের কাছে আগুন জড়ো করি। এই দেশে কি জন্মদিনের মাটি? এই বাতাসে আবির ছিল তবে? সরিয়ে রেখে আদর্ত রচনাটি আমরা এখন মুজেছি উৎসবে। কোথায় যাব তার উপশম ছাড়া? কোথায় পাবো জটিল নিরাময়? মানুষ লেগে একলা হলো পাড়া, তার বাড়িতেই পড়তে যেতে হয়। সন্ধে পাখি আকাশ জুড়ে দেখা যাই যেরকম ফিরেও আসে। রবি ঠাকুর দাঁড়িয়ে থাকেন একা, তার তো কোনো রবীন্দ্রনাথ নেই। রবি ঠাকুর দাঁড়িয়ে থাকেন একা, তার তো কোনো রবীন্দ্রনাথ নেই। সুর ছন্দে কথার আনন্দে,